হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো যারা এবার 2022 সালে আইটিআই পাস আউট করে গেছো তাদের জন্য খুব সুখবর। আরআরসির পক্ষ থেকে ইস্টার্ন রেলওয়েতে প্রচুর শূন্যপদ বেরিয়েছে অ্যাপ্রেন্টিস কোর্সের জন্য। তো তোমরা চলো দেখিয়ে দিই তোমরা কীভাবে চেক আউট করবে এবং কত ভ্যাকান্সি আছে প্রত্যেকজনে। কাঁচরাপাড়া, ওয়ার্কশপ, জামালপুর, আসানসোল, শিয়ালদা ডিভিশনে কত ভ্যাকান্সি আছে চলো দেখিয়ে দিই। প্রায় কয়েক হাজার ভ্যাকান্সি রয়েছে, তোমরা দেখো কীভাবে তোমরা দেখবে। তো চলো তোমরা প্রথমে গুগলে আসবে, সেখানে সার্চ করবে আরআরসি লিখে তোমরা সার্চ করবে, অর্থাৎ আরআরসি ইস্টার্ন রেলওয়ে। তো আমি সার্চ করলাম, সার্চ করবো আমাদের সামনে দেখো প্রথমে যেটা সাইট চলে আসবে 139.99.53, এটা আমরা এখানে ক্লিক করব। এখানে আমরা ক্লিক করবো, দেখে নাও তোমরা। তো আমি এখানে ক্লিক করছি, ক্লিক করার পর আমাদের সামনে দেখো আরেকটি অফিসিয়াল সাইট ওপেন হয়ে যাবে, বলছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল কলকাতা। তো এটা হচ্ছে অফিসিয়াল সাইট চলে আসলো। তো তার আগে বলি শোনো বন্ধুরা, তোমরা যারা চাকরি সংক্রান্ত আপডেট জানতে চাও তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও নতুন হলে, এবং হেল্পফুল হলে অবশ্যই লাইক করে দিও। তো চলো শুরু করি। তোমরা প্রথমে এখানে নোটিশ বোর্ডে ক্লিক করবে। তো এখানে আমি ক্লিক করছি, দেখো ক্লিক করার পর আমাদের সামনে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। বলছে এখানে কি, প্রথমে দেখো এখানে কি বলেছে, এখানে দেখো কি বলে দিয়েছে, বলছে নোটিফিকেশন ফর এনগেজমেন্ট অফ অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ফর ট্রেনিং স্লট ইন ইস্টার্ন রেলওয়ে ইউনিটস নোটিশ আরআরসি। তো এখানে 22 থেকে, অর্থাৎ তোমাদের কিন্তু যারা 2022 সালে আগস্টে সিবিটি এক্সাম দিয়েছিলে তাদের রেজাল্ট কিন্তু 7 সেপ্টেম্বর প্রকাশ হয়ে গেছে, এবং যারা পাস আউট করেছো তাদের জন্য সুখবর, এবং তারা এখন কিন্তু বর্তমানে তোমরা অ্যাপ্রেন্টিস জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো চলো দেখি, এখানে আমি ক্লিক করছি, দেখো ক্লিক করলে আমাদের সামনে একটা পিডিএফ ওপেন হয়ে যাবে। তো আমি ডাউনলোড করে নিচ্ছি, দেখো। তো ডাউনলোড করলাম, এখানে অফিসিয়াল ডাউনলোডটাও হয়ে গেল। দেখো এখানে কি বলেছে, তো দেখো এখানে অফিসিয়াল সাইটটা থেকে পিডিএফটা ওপেন হয়ে গেল, বলছে নোটিফিকেশান ফর এনগেজমেন্ট অ্যাক্ট অ্যাপ্রেন্টিস ফর ট্রেনিং স্লটস ইন ইস্টার্ন রেলওয়েজ ইউনিটস। তো তোমাদের কিন্তু ইস্টার্ন রেলওয়েতে কিন্তু ওয়ার্কশপে রেলওয়ে রিক্রুটমেন্টের পক্ষ থেকে কিন্তু তোমাদের প্রচুর শূন্যপদ বেরিয়ে গেছে, এবং দেখে ওখানে কী বলেছে, বলছে শিডিউল দেখো, বলছে 23/9/22, অর্থাৎ আগামীকাল কিন্তু এটা নোটিফিকেশনটা দিয়ে দিয়েছে, এবং বলছে ওপেনিং অ্যাপ্লিকেশন হবে কিন্তু 30/9 থেকে, অর্থাৎ 30/9 অর্থাৎ 30 সেপ্টেম্বর তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে অনলাইনে। এবং কীভাবে করবে তোমাদের ভালো লাগলো অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যাপ্লাই করবে, স্টেপ বাই স্টেপ তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমি তোমাদের একটা ভিডিও করে দেবো। যদি ভালো লাগে তো তোমরা বলে দিও, তাহলে অবশ্যই আমার ভিডিও নিয়ে চলে আসবো আমি। তো দেখলে ডেটটা, এবং এখানে দেখো কী বলেছে, এখানে বলেছে ভ্যাকান্সি, বলছে হাওড়া ডিভিশনে ভ্যাকান্সি দিয়েছে ফিটারে টোটাল 281টা ভ্যাকান্সি রয়েছে, ফিটারে রয়েছে, ওয়েল্ডে রয়েছে 61খানা, মেকানিক্যালে রয়েছে, মোটর ভেহিকেলে রয়েছে 17টা। তো এভাবে তোমরা দেখে নাও ডাউনলোড করে। মেশিনিস্ট, কার্পেন্টার, পেন্টার, ওয়্যারম্যান, ইলেকট্রিশিয়ান সবার কিন্তু ভ্যাকান্সি এখানে রয়েছে, দেখে নাও বন্ধুরা। এবং বলছে লিলুয়াতে রয়েছে, এখানে রয়েছে প্রায় 240টা ফিটারে, মেশিনিস্ট রয়েছে, টার্নার, ওয়েল্ডার সব তোমরা দেখে নিলে ডাউনলোড করে। না বুঝলে বলো, আমি কমেন্টে তোমার জানিয়ে দেবো। শিয়ালদা ডিভিশনে রয়েছে, এবং কাঁচরাপাড়া ওয়ার্কশপে দেখো রয়েছে ভ্যাকান্সি, ফিটারে প্রায় 60টা, ওয়েল্ডারের 35টা, ইলেকট্রিশিয়ানের 61টা, মেশিনিস্টের 6টা, টোটাল রয়েছে 187 ভ্যাকান্সি। এবং এখানে রয়েছে মালদা ডিভিশনে রয়েছে ভ্যাকান্সি প্রায় টোটাল 138টা রয়েছে, এবং আসানসোলে প্রচুর শূন্যপদ প্রায় 412টা। তো এখানে জামালপুর রয়েছে ওয়ার্কশপে প্রায় 667। তো এইগুলো বলেছে, এবং সবচেয়ে বড় কথা, এখানে কী তোমাকে মেরিট লিস্ট করবে, তোমাদের জয়েনিং করবে। দেখো বলছে তোমাদের বয়স লাগবে, কিন্তু এখানে দেখো বলে দিয়েছে তোমাদের বয়সটা লাগবে হচ্ছে 15 থেকে 24 ইয়ার বয়স তোমাদের থাকতে হবে, 24 ইয়ার্স। এবং এসসিদের 5 বছর ছাড় দেবে আপার এজে, এবং ওবিসিদের 3 বছর ছাড় দেওয়া হবে। তো দেখে নিলে। এবং এখানে দেখো বন্ধুরা কী বলেছে, তোমাদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে প্রত্যেকের, এবং মিনিমাম মাধ্যমিকে 50% মার্কস তোমাদের কিন্তু লাগবে। আইটিআই এবং মাধ্যমিকে তোমার 50% মার্কস না হলে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে তো। এবং এখানে আরেকটা কথা বলে দিয়েছে, যারা 8 পাসে এন্ট্রি নিয়েছিলে, অর্থাৎ এখানে বলে দিয়েছে, এখানে যারা হাওয়েভার যদিও ফর দ্য ফলোয়িং ট্রেডস দ্য মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান অফ 8 ক্লাস পাস, যারা 8 পাসের ডিগ্রি, অর্থাৎ যেমন ওয়েল্ডার, শিট মেটাল ওয়ার্কার, লাইনম্যান, ওয়্যারম্যান, কার্পেন্টার এবং পেইন্টার, অর্থাৎ তোমাদের এই 6টা যাদের আইটিআই ডিগ্রি রয়েছে তারা কিন্তু অবশ্যই 8% তাদের নাম্বার লাগবে, অর্থাৎ তাদের কিন্তু মিনিমাম কোয়ালিফিকেশন 8 পাস দিলেও হবে, ঠিক আছে তো। তো চলো, এবং এখানে কী বলেছে, মুড অফ সিলেকশনটা খুব ইম্পর্টেন্ট।
তোমাদের কীভাবে সিলেকশনটা করাবে এখানে পরিষ্কার বলে দিয়েছে। দেখো তোমাদের কিন্তু প্রত্যেকে যারা মাধ্যমিক পাশের ডিগ্রি, যেমন ইলেকট্রিশিয়ান, ফিটার, তারা কিন্তু মাধ্যমিকের পার্সেন্টেজ লাগবে এবং আইটিআই পার্সেন্টেজ যোগ করে তাদের 2 দিয়ে ভাগ করে মেরিট লিস্ট করবে। এবং যাদের কিন্তু 8-এর ডিগ্রি অর্থাৎ ওয়েল্ডার, কার্পেন্টার, তারা কিন্তু 8-এর রেজাল্ট এবং আইটিআই রেজাল্ট যোগ করে 2 দিয়ে ভাগ করে মেরিট লিস্ট করবে। ঠিক আছে? তো দেখো এখানে এটা দিয়ে দিয়েছে, এখানে বলছে কি এ ক্যান্ডিডেট সিকিউর 80.58 মার্কস ইন 8 ক্লাস। যদি কোনো ক্যান্ডিডেট ওয়েল্ডার ট্রেড বা কার্পেন্টার ট্রেডে যদি 8 রেজাল্ট যদি 80.58% মার্কস পায় এবং আইটা যদি 91.68 মার্কস পায়, তবে তার দুটোর মার্কস যোগ করবে এবং হাফ অর্থাৎ 2 দিয়ে ভাগ করে তার হবে 86.1, মেরিট পয়েন্ট হবে 86.13। তোমরা বুঝতে পেরেছো? এবং এটা তোমাদের মেরিট পয়েন্ট হবে। তো চলো বন্ধু, তারপর তোমাদের মেরিট লিস্ট হবে, তোমার সেখানে 1.5 গুণ টাকা হবে, 1.5 টাইমস। তারপর তোমাদের ডিভি মেডিকেল হওয়ার পর তোমাদের জয়েনিং করবে আরআরসির পক্ষ থেকে ইস্টার্ন রেলওয়ে। এবং অ্যাপ্লিকেশন তোমরা করবে, সব দিয়ে তোমরা দেখে নাও বন্ধুরা। না বুঝলে আমাকে কমেন্টে জানিয়ে দেবো, তোমাদের বুঝিয়ে দেবো। প্রত্যেক কমেন্টে আমি অ্যান্সার দিই, তোমাদের দেখবে। এবং তোমরা যদি চাও অনলাইনে স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশান, তাহলে আমি তোমাদের অবশ্যই একটা ভিডিও করে নিয়ে চলে আসবো। ঠিক আছে তো বন্ধুরা? না বুঝলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো এই ছিল আজকে আপডেটটা। আইটিআই পাসটা তোমরা যারা আইটিআইতে পড়ছো বা আইটিআই পাস আউট করছো, তারা অবশ্যই একটা চ্যানেলটা তোমরা নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে বন্ধুরা বেল বাটনটা অন করে দিও, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।